বলেছিল বাইরে একটা আগুন জ্বেলে রেখো, পাহাড় থেকে যেন আমি দেখতে পাই তুমি ঘরে আছো। দাইমা বলেছিল আমার কাছে চল, আমার কোনো ছেলে নেই, তোকে নিজের ছেলের মতো পালবো। গানওয়ালা বলেছিল বৃষ্টির জল লেগে বীজদান ফুলে উঠবে, বুক ফাটিয়ে শীষ বার করবে আকাশে। বুড়ো ঘোড়াটার জন্য চিন্তা করো না, একটা ঋতু আসে আরেকটা যায়। আমি বলেছিলাম বুড়ো তুই আমার বাপ, চিন্তা করিস না, আমি তোকে দেখবো। আমি আগুন জ্বেলেছিলাম, আমার হৃদয় ভেঙে টুকরো করে ঘর আগলেছিলাম, ছড়িয়ে দেব তারায় তারায়। তবু কেন যে আমার বাবা গিয়েছিল বিদেশে রোজগার করতে, আমার মা গিয়েছিল পাহাড়ে পাতা কুড়োতে। আমার হৃদয় ভেঙে টুকরো করে আমার ঘোড়াটা গিয়েছিল জলার ধারে ঘাস খেতে। ছড়িয়ে দেব সবার পাড়ায়। কেউই আর ফিরল না। আমার হৃদয় ভেঙে টুকরো করে ছড়িয়ে দেব তারায় তারায়। আমার হৃদয় ভেঙে টুকরো করে ছড়িয়ে দেব তারায় তারায়। আমার হৃদয় ভেঙে টুকরো করে হৃদয় ভেঙে টুকরো করে ছড়িয়ে দেব তারায় তারায়। আমার হৃদয় ভেঙে টুকরো করে ছড়িয়ে দেব তারায় তারায়। আমার হৃদয় ভেঙে টুকরো করে ছড়িয়ে দেব তারায় তারায়। আমাদের বাড়িটা ছিল মাটির, আর কিছু বাঁশ আর খড়ের ছাউনি, তাতে ফাটল ধরেছিল। যখন বাতাস বইতো তখন সেই ফাটলের মধ্যে থেকে শীষ দেওয়ার মতো শব্দ হতো, যেন বাইরে থেকে কেউ ডাকছে। কখনো কখনো রাত্রিবেলা সেই শব্দে ভয় পেয়ে আমি মাকে জড়িয়ে ধরতাম, আর মা আমাকে। একটা পাগল টুকরো হয়ে ছড়িয়েছিল তিন ভুবনে। একটা পাগল টুকরো হয়ে ছড়িয়েছিল তিন ভুবনে। মাটির দাওয়ায় কিংবা দেওয়ালে ওষুধ গাছের চারা দেখলেই মা আমাকে সেটা কেটে ফেলতে বলতো। ওষুধ চারা কাটতে কাটতে আমার অভ্যেস দাঁড়িয়ে গিয়েছিল। অবসর পেলেই আমি দা হাতে ওষুধ চারা খুঁজে বেড়াতাম। আমি সেই পাগলকে ভালোবেসে আমি সেই পাগলকে ভালোবেসে পাগল হলাম সঙ্গোপনে গো। হৃদয় ভেঙে টুকরো করে ছড়িয়ে দেব তারায় তারায়। আমার হৃদয় ভেঙে টুকরো করে ছড়িয়ে দেব তারায় তারায়। আমার হৃদয় ভেঙে টুকরো করে ছড়িয়ে দেব তারায় তারায়। ঘরের চালে ভালো খড় ছিল না, বর্ষাকালে জল পড়লে আমাদের ভিজতে হতো। সারা ঘর যখন জলে থই থই করতো তখন আমি মার আধখানা আঁচলের আড়ালে চাপা থাকতাম আর আগের দিনের সুখের গল্প বলতাম। আমাকে আঁচলে ঢাকা ছিল মার স্বভাব। শীতে কিংবা বর্ষায় আমি মার আঁচলের আড়ালে ঢাকা থাকতাম। আমার বাবার একটা বুড়ো ঘোড়া ছিল। ঘোড়াটা কোনো কাজকর্ম করতো না, আমি ঘাস কেটে এনে ওকে খাওয়াতাম। ঘোড়াটাকে বাবা বড় ভালোবাসত।
আমি বাবাকে দেখিনি। যখন আমি খুব ছোট ছিলাম তখন আমার বাবা চলে গিয়েছিল বিদেশে, তারপর আর ফেরে। আমি বাবার ঘোড়াকে ভালোবাসতাম, গায়ের গন্ধে আমার বাবার কথা মনে পড়ত। বাবা ফিরলো না দেখে মা পাহাড়ে কাঠপাতা কুড়োতে যেত। আমাদের গায়ের গরিব মানুষেরা পাহাড়ে কাঠপাতা কুড়োতে যেত, মা তাদের সাথে অনেক সকালবেলা চলে যেত, ফিরতো সন্ধ্যেবেলা, কখনো কখনো রাত্রে হতো। যাওয়ার সময় মা আমাকে বলে যেত, ঘরে থেকো, ঘোড়াটাকে ঘাস জল দিও, আর সন্ধে হলে কয়েকটা শুকনো পাতা জড়ো করে একটা আগুন জ্বেলে বসে থেকো। পাহাড় থেকে সেই আগুনটা দেখতে পেলে আমি বুঝবো তুমি ঘরে আছো, ভালো আছো। আমি ঘরে থাকতাম, ঘোড়াটাকে ঘাস জল দিতাম, আর সন্ধে হলে শুকনো পাতা জড়ো করে একটা মস্ত আগুন জ্বেলে তার পাশে বসে থাকতাম। বসে দেখতাম দূরে নীল পাহাড় দৈত্যের মতো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আমার বাঁ দিকের মস্ত মাঠের ওপাশে যখন সূর্য ডুবে যেত তখন সেই পাহাড়টা মেঘ আর কুয়াশার মতো আবছা হয়ে যেত, কিন্তু পাহাড়টা কোনোদিন আমার চোখের সামনে থেকে সরে যায়নি। ছবির মতো স্থির হয়ে থাকতো পাহাড়টা। আগুন জ্বলতে জ্বলতে নিভে আসতো। ওই পাহাড়টাকে আমার বড় ভয়। ওই পাহাড় পেরিয়েই তো আমার বাবা চলে গিয়েছিল, আর ফেরেনি। মা কখন ফিরবে ভাবতে ভাবতে কখনো কখনো আমি ঘুমিয়ে পড়ে মা ফিরে আসার স্বপ্ন দেখতাম। মরিলে কান্দিস নে আমার দায়, মরিলে কান্দিস নে আমার দায়। কখনো কখনো মা আমাকে বাবার গল্প বলতো। ওই পাহাড়ের ওপাশে কত নদী নালা খাল বিল পেরিয়ে বাবা বিদেশে গেছে, সেখানে যেতে গেলে কটা নদী কটা নালা কটা মাঠ পেরোতে হয় মা জানে না। মা শুধু জানে বাবা একদিন ফিরে আসবে অনেক রোজগার করে। সেদিন আমি নতুন জামা জুতো পরে একটা বাচ্চা ঘোড়ায় চেপে বাবার বুড়ো ঘোড়ার পাশে টক বগিয়ে কোথাও চলে যাব। মা কখনো কখনো পাহাড়টাকে অভিশাপ দিত, ওটা গোটা পৃথিবীটাকে আড়াল করে আছে বলে। আমার কাঠ পাতা কুড়োতে সেই পাহাড়েই যেত। একদিন মা আর ফিরল না। বুক বান্ধিয়া কাছে বৈশা গোছল করাইবা, কান্দনের বদলে মুখে কলমা পুড়িবা। আগুনটা জ্বলে জ্বলে নিভে আসতো, দূরে নীল পাহাড় মেঘ আর কুয়াশার মতো আবছা হয়ে যেত। মা আর ফিরল না। ভোর হতেই আমি মায়ের খোঁজে বেরোলাম। এ মরিলে মা! কান্দিস নে আমার দায়, মরিলে কান্দিস নে আমার দায়, এ মরিলে কান্দিস নে আমার দায়, মরিলে কান্দিস নে আমার দায়, এ মরিলে মা!
যারা কাঠ কুড়োতে গিয়েছিল তারা সবাই ফিরেছে, শুধু আমার মা বাদে। ওরা বলল, তোর মা গেছে সুখের খোঁজে পাহাড়ের ওপারে, তুই ছিলি গলার কাটা, তাই তোকে ফেলে গেছে। আমার বিশ্বাস হলো না। ওরা হাসলো প্রাণ খুলে, আমার পিঠে চওড়া হাতে চাপড় মেরে বলল, আরে চিরকাল কি মায়ের আঁচলে চাপা থাকে নাকি কেউ, নাকি আমাদের তাই করলে চলে রে বাবা? মা আমাকে কোথাও ফাঁকি মেরে লুকিয়ে রয়েছে বলে আমি সারা গা পাতি পাতি করে খুঁজলাম। মা, মা! ওরা বলল, খুঁজে কি করবি? আরে আমাদের সাথে পাহাড়ে চল, পাতা কুড়াবি। আমি পাহাড়ে গেলাম, কিন্তু কাঠ পাতা কুড়োতে আমার মন গেল না। জেনেছিলাম যে আমি আছি বলেই মার সুখ, আমি আছি বলেই মার দুঃখের সাথে লড়াই করার শক্তি আছে। অনেক বড় হয়ে জেনেছিলাম আমি মার দুঃখ, আমি আছি বলেই মার সুখের খোঁজে চলে যেতে পারছিল না। আমি মার সুখের রাস্তা আগলে দাঁড়িয়েছিলাম। আমার বাবা চলে গেল বিদেশে, মাও আর ফিরল না, রইল শুধু ঘোড়াটা। সেই ঘোড়াটাও বুড়ো হয়েছে, কাজকর্ম করতে পারে না, মাঝে মাঝে মাঠে চড়তে যায়, বেশিরভাগ সময় বাড়িতে বসে ঝিমোয়। আমি ওকে ঘাস কেটে এনে খাওয়াই, জল দিই, যেমন বাপ বুড়ো হলে ছেলে তার সব কাজকর্ম করে। মাঝে মাঝে ওর প্রকাণ্ড মাথাটা আমার ঘাড়ে নামিয়ে রাখত, তখন ওর ঘন গাঢ় দীর্ঘ নিঃশ্বাসের শব্দ শোনা যেত। সে নিঃশ্বাসের ওর গায়ের চামড়া থরথর করে কাঁপত। তখন ওর মুখের, গালের, চোয়ালের শিরাগুলো থাকতো ফুলে। ওর মাথাটা ছিল গাছের কাণ্ডের মতো প্রকাণ্ড, এবড়ো খেবড়ো। কখনো কখনো ওকে জড়িয়ে ধরে আমার মনে হতো কোনো বহু পুরনো বট গাছ শাখা প্রশাখা মেলে আমাকে আশ্রয় দিয়েছে। দিন কাটে, সন্ধে হলে পাতা জড়ো করে একটা মস্ত আগুন জ্বেলে তার কাছে বসে থাকি। আগুনটা নিভে আসলে তার নরম আঁচ মায়ের শরীরের তাপের মতো মনে হতো, তাই কখনো কখনো শরীর অবশ করে দিয়ে ঘুম আসত। যে দাই আমার নাড়ি কেটেছিল তার মেয়ে চন্দ্রা আমার জন্য ভাত আনতো রোজ। ভাতের থালাটা আমার সামনে রেখে দিয়ে বিড়ালের মতো খাপ পেতে চেয়ে থাকতো চন্দ্রা, যেন শহরের মানুষ দেখছে। কি দেখিস রোজ? তোকে। তুই এটা বুড়ো ঘোড়ার সঙ্গে কেন থাকিস? ওকে আমি আমার বাপের মতো ভালোবাসি। ভালোবাসার আর লোক পেলি না, ওটা চড়ে তুই কোন দেশ জয় করতে যাবি শুনি? যাব, একদিন যাব, পূর্ব দিকে যাব, যেদিক থেকে সূর্য ওঠে। একদিন আমি রাজা হয়ে ফিরবো, দেখিস। কিরে, একা কি ভাবছিস? আমার কথার উত্তর দিলি না যে? জানি না। ওই দেখ, গাছের শেকড়গুলো সাপের মতো দেয়ালের মাটিতে গর্ত খুঁড়ছে। তো চারপাশে দেয়াল কিন্তু আর বেশি দিন টিকবে না, ধসে পড়বে। সময় থাকতে থাকতে শত্রুগুলোকে মুড়িয়ে কাট। ওরা আমার মায়ের মতো, কেটে ফেললে বাইরে থেকে ডালপালা দেখা যায় না ঠিকই, তবে মনের মধ্যে ওদের শেকড় থাকে। তোর মরণ এসেছে ঘনিয়ে, একদিন তুই দেয়াল চাপা পড়ে মরবি। শেকড়গুলো গর্ত খুঁড়বে, গভীর হবে, মনের দেওয়ালে চির ধরবে, ফাটল হবে, তারপর একদিন চৌচির হয়ে ভাঙবে। সেদিন আমি আমার বুড়ো ঘোড়ায় চেপে পূর্ব দিকে রওনা দেব। গায়ের লোকেরা দেখবে আমার লাঠির আগায় বাঁধা পুটলিটা দূর থেকে দূরান্তরে ধানের আবাদের পাশ দিয়ে মিলিয়ে যাচ্ছে। ওরা জানবে একদিন আমি ফিরে আসবো রাজা হয়ে।
একদিন চন্দ্রা আমার ভাত নিয়ে এলো না। ফাগনলালের ঘরের পাশ দিয়ে মৌরি ক্ষেত ডিঙিয়ে ডিঙিয়ে যে পথটা ধরে চন্দ্রা আসতো, সে পথের দিকে চেয়ে সারাটা দুপুর কাটলো, কিন্তু চন্দ্রা আমার ভাত নিয়ে এলো না। চন্দ্রা এলো না দেখে আমি খুঁজে পেতে আমার মরচে পড়া দাটা বার করে পাথরে শাল দিতে বসলাম। সারাটা দুপুর পাথরে শান দিতে দিতে গাটা ঝকঝক করে হেসে উঠল, ওর গায়ে গরম আগুন ছুটল, হাত পায়ের মাংসগুলো ফুলে উঠল, শিরায় শিরায় রক্ত ছুটলো টকবগিয়ে। কেমন একটা খুশি লাগলো, নেশা পেল। ভেবেছিলাম সূর্য ডোবার আগেই ওষুধ গাছের চারাগুলো কেটে ফেলছে। তখনই চন্দ্রা এলো হাতে ভাতের থালা নিয়ে। এতদিন আসিসনি কেন? একটা বাঘ রোজ আমার পথ আগলে বসে থাকে, বলে বাসায় যাচ্ছিস, থালা নামিয়ে রাখ আমার সামনে, আর আমার লেজে হাত বুলিয়ে দে, নইলে তোকে জমের বাড়ি পাঠাবো। এই গল্প আমি শুনেছি আমার মায়ের কাছে। এক বুড়ি তার ছেলের জন্য ভাত নিয়ে যেত রোজ, আর পথ আগলে থাকতো বাঘ। হ্যাঁ শুনেছিস, তাতে কি? এমন বুঝি সত্যি হয় না? মা দেখছিল তুই খিদে জ্বালা আমাদের বাড়িতে যাস কিনা, মা তোকে যাচাই করছিল, তারপর হাল ছেড়ে দিয়ে বলছে তুই মানুষ নোস, তোর বাপটা ছিল এমনি গোয়াতে এক মুখে চলে গেল, ঘরের পথ ফিরে ছিল না, তুইও যাবি? তুইও যাবি? মার কি করবে? মায়ের তো হয়েছে যত জ্বালা, কাঁদতে কাঁদতে ভাত পেরে দিল। কিন্তু আমি জানি তুই যাবি না। শীতের শেষে বসন্তের গোড়ার দিকে আমার কাছে এক গানমালা এলো। চিত্ত মন্দতম অন্ধ নিরঙ্গম। তখন বাতাসে টান লেগেছে, শুকনো পাতাগুলো টুপটাপ ঝরে ঝরে শেষ হয়েছে, ক্ষেতের মটর শাকে পাক ধরল। যারা কাঠ কুড়োতে যেত তাদেরও দিন গেল। এমনই একদিন শেষ দুপুরে অনেক দূর থেকে এক গানওয়ালা এসে আমার দাওয়ায় বসলো। রবে না, রবে না রে, চলো যাই তার গায়ে 100 রঙের 100 তালি দেওয়া একটা জব্বা, মাথায় মস্ত একটা পাগড়ি। সেই পাগড়িটা তার কপাল ঢেকে ফেলেছে, রোগা দুটো পায়ে রাঙা ধুলো মাখা। চলো যাই, চলো যাই, চলো যাই, চলো চলে যাই, চলো যাই আনন্দের বাজারে। কে? আমি তো আগে আপনাকে এখানে দেখিনি। আমি মাত্র একবারই আসি বাবা, গানের সুর বিক্রি করি, তারপর ওই পাহাড়ের সরু রাস্তা ধরে দিগন্তে মিলিয়ে যায়। তুমি কি সুর গাইলে? আমি কত বুঝলাম না। এ সুর আমি কোথাও শিখিনি বাবা, কেউ আমাকে শেখায়নি, আমার কোনো গুরু নেই। আমি মাঠে ঘাটে যা শুনি তাই গেয়ে বেড়াই। কখনো নোঙর করা নৌকোয় জলে ঢেউ লাগবার সুর, কখনো শীতের শুকনো পাতায় বাতাস লাগবার সুর। সুজনায়
সুজনাতে। সে আবার গান ধরল। সহজ প্রেম হয় সাধিতে, যাবি নিত্য ধামেতে, প্রেম পদের বাসনা। কয়েকটা সুর তীরের মতো আকাশে ছড়িয়ে মিলিয়ে গেল। আমার চোখের সামনে দুপুরটা যেন মাতালের মতো টলতে লাগলো, যেন অনেক দূর পথ। আমাদের ওই মৌরি ক্ষেত ডিঙিয়ে ধানের আমাদের পাশ দিয়ে পাহাড় পেরিয়ে চলেছে। কত গঞ্জ, কত ব্যাপারী রাজথানা, কত বন্দর, কত মাঠ ঘাট পেরিয়ে যাওয়া দেশ। গানের সুর সেই দূর দূরান্তের আভাস মাত্র নিয়ে কোকিলের অস্পষ্ট ডাকের মতো নরম বিষণ্ণ হয়ে ফিরে ফিরে আসে। সেই পথ ধরে কত আলো, কত অন্ধকার মারিয়ে মারিয়ে কে যেন আসছে। এগো প্রেমের গতি বিপরীতে, সকলেই জানে না। এগো প্রেমের গতি বিপরীতে, সকলেই জানে না। সেখানে কৃষ্ণ প্রেমের বেচা কেনা, সেথা অন্য বেচা কেনা নাই রে। বড় ক্লান্ত পথ, বড় দীর্ঘ পথ। আমি চোখ বুজে ভাবলাম, সে আমার বাবা। কত দিন গেল, কত রাত গেল, ঘোড়াটা বুড়ো হলো, বাবা আর ফিরল না। এক অদ্ভুত সুর, যেন এতদিন ছিল মাঠটা রোদে পোড়া, ফাটা ফাটা। একদিন পাহাড়ে মেঘ জমলো, বৃষ্টি হলো, অঝোর ধারে বৃষ্টি, মাটির কোষে কোষে ঢুকলো জল। বীজদান খুললো, বুক ফাটিয়ে শীষ বার করলো আকাশে। চিত্ত মন্দতম অন্ধ নিরঙ্গম, চিত্ত মন্দতম অন্ধ নিরঙ্গম, রবে না রে। চলো যাই আনন্দের বাজারে, চলো যাই আনন্দের বাজারে, চলো যাই আনন্দের বাজারে, চলো যাই, চলো যাই। এর মানে কি আমাকে বুঝিয়ে দাও। যেমন করে কুড়ি ফুটে ফুল হয় আস্তে আস্তে, তোমার চোখের আড়ালে অন্ধকারে পাপড়িগুলো মেলে দেয়। যেমন করে শুকনো পাতা ঝরে গিয়ে নতুন পাতায় ছেয়ে যায় গাছ, এমনি করে তোমার শরীরেও একটা ঋতু আসে আর একটা যায়। বাবা, আমাকে সুর শিখিয়ে দাও, আমিও তোমার মতন জোব্বা পরে সারাদিন গান গেয়ে বেড়াবো। তুমি আমাকে অবাক করলে বাবা। এ জোব্বা কি তোমাকে মানায়? আমি যেখানে যখন যেমন পেয়েছি তেমন কাপড়ের টুকরো জুড়ে সেলাই করে এ জোব্বা বানিয়েছি। কোনো সুখে থাকা মানুষ সাধ করে এ জোব্বা পরে না। আমার মনে রং নেই, তাই বাইরে এত রঙের বাহার। চলো যাই, চলো যাই, চলো যাই, চলো চলে যাই, চলো যাই। ঘন রোদে রোগা দুটো পায়ে রাগা ধুলো চলেছে। কেউ তাকে ফিরিয়ে আনার জন্য ডাকছে না। শেষ শীতের গরম দুপুরে গানওয়ালা আর তার সুর দূর থেকে দূরান্তরে মিলিয়ে যাচ্ছে। এ সুর তুমি কোথায় পেলে গানওয়ালা? আমার সারা দুপুর যেন টালবাটাল, যেন আমি এক মিনি মদের মাতাল,
যেন আমি এক পাগল বাঁশিওয়ালা, গানওয়ালা, সুরওয়ালা, চিরা চিরে সুর তৈরি করি, সেই সুরেই গাই কাঁদি। এই সুর তুমি কোথায় পেলে গানওয়ালা? আমার সারাটা দিন যেন টালমাটাল, আমি একে ছাড়তে পারি না। এই যে আগুন দিলে পড়ে না, ঝড়ে ওড়ে না, পোষা কবুতরের মতো নড়ে চড়ে বেড়ায় কিন্তু উড়ে যায় না। উঁচু নিচু পথ, পাথর ছড়ানো, চড়াই উতরাই ভেঙে গানওয়ালা চলেছে। সে পূব থেকে পশ্চিমে গেল, যেদিক থেকে সূর্য ওঠে সেদিক থেকে যেদিকে সূর্য ডোবে সেদিকে গেল। যেদিকে আমার বাবা গিয়েছিল তার বুড়ো ঘোড়াটাকে রেখে, যেদিকে মা গিয়েছিল তার ছেলেকে আগুনের পাশে বসিয়ে রেখে। চিত্ত মন্দতম অন্ধ নিরঙ্গম রবে না রবে না রে, চলো যাই আনন্দের বাজারে। চিত্ত মন্দতম। পুরো ঘোড়াটার জন্য দুঃখ করো না, অন্ধ নিরঙ্গম। খেতে আগুন দিলে ফসল ভালো হয়। রবে না রবে না রে। মাটির কোষে কোষে জল ঢুকবে, বীজ ধান ফুলবে, বুক ফাটিয়ে শীষ বের করবে আকাশে। চলো যাই আনন্দে। একদিন সকালে আমার বুড়ো ঘোড়াটাকে দেখে মনে হলো আমার চোখকে ফাঁকি দিয়ে সে যেন আরো একটু বুড়ো হয়ে গেছে। ওর গায়ে হেলান দিয়ে আমি আমার মাকে ভাবলাম, কিন্তু মায়ের মুখ আমার মনে এলো না। রোদ লেগে ঘাসের মুখ থেকে শিশির যেমন ভাব হয়ে মিলিয়ে যায়, মায়ের মুখটা তেমন ভাবেই হারিয়ে গেছে। শাড়ির আঁচল, পাহাড়ের দিকে চেয়ে থাকা শান্ত ছায়ায় ঢাকা দিঘির মতো সেই চোখ আমি আগের জন্মে দেখেছিলাম। বসন্তকাল প্রায় শেষ হয়ে, কাছাকাছির মাঠগুলো হলদে হয়ে, তাই ওকে একদিন আমি দূরের একটা মাঠে ছেড়ে দিয়ে আসি। সন্ধে হলে নিজেই টুকটুক করে ফিরতে লাগলো, কিন্তু একদিনও ফিরলো না। সারাটা সন্ধেও যেই পথটা ধরে আসতো সেই পথের দিকে চেয়ে বসে রইলাম, কিন্তু বুড়ো আর ফিরল না। তারপর আকাশে চাঁদ উঠল, জ্যোৎস্নার বান ছড়িয়ে গেল দিগন্ত জুড়ে, কিন্তু বুড়ো তার পেটের নিচে বাঁকাচোরা ছায়াটা নিয়ে ঠুকঠুক করতে করতে আমার কাছে এলো। অনেক ভেবে আমি ফাঁস হাতে পথে নামলাম। তখন আমি খুব ছোট ছিলাম, তখন কেউ আমাকে ফাঁকি দিয়ে চলে গেছে, কিন্তু বুড়ো আমি তোকে চলে যেতে দেব না, আমি তোকে শেষ পর্যন্ত খুঁজবো। চলতে চলতে আমি ধান ক্ষেত ছাড়িয়ে মরা মটর শাকের পাশ দিয়ে বুড়ো বটের তলায় মহাবীরের থান পেরিয়ে গেলাম। সামনে দিগন্ত জোড়া মাঠ, সেই মাঠে বান ডাকা সমুদ্রের মতো টলমল করছে জ্যোৎস্না, কিন্তু সেই জ্যোৎস্নার কোথাও আমার বুড়োর এক ফোঁটা ছায়া নেই। আমি পাগলের মতো সারা মাঠ বুড়োকে খুঁজতে লাগলাম। আমার ভাঙা গলার ডাক আমাকে ঘিরে ঘুরতে লাগলো। বুড়ো, আমি তোকে শেষ পর্যন্ত খুঁজবো। অনেকক্ষণ হাঁটার পর আমি একটা জলার ধারে এলাম।
তাকিয়ে দেখলাম আমি এর আগে কোনোদিনও এখানে আসিনি। এত জ্যোৎস্না আমি আগে কোনোদিনও দেখিনি। জলাটা মস্ত বড়, আর ঠিক তার ওপাশেই বুড়ো স্থির হয়ে দাঁড়িয়ে আছে। আমি ডাকলাম, বুড়ো, আমি তোকে পেয়েছি। বুড়ো আমার দিকে তাকালো, তারপর ভয় পেয়ে সরে গেল। আমি বুঝতে পারলাম ও আমাকে চিনতে পারলো না। আমি ওর দিকে এগিয়ে যেতে লাগলাম, আর তখনই বুড়ো আমার দিক থেকে মুখ ফিরিয়ে ছুটতে শুরু করলো। ওর ছায়াটা এবড়ো খেবড়ো মাঠের উপর তাল খেতে লাগলো। আমি ওর পিছনে ছুটলাম, প্রাণপণে ওকে ডাকলাম, বুড়ো। কিন্তু পুরো ওই ভয়ঙ্কর জ্যোৎস্নার মধ্যেও আমাকে চিনতে পারলো না। আমি দড়ির ফাঁসটা মুঠো করে ধরলাম, তারপর শেষবারের মতো ওকে ডাকলাম, বুড়ো। ও শুনলো না। কাকে যেন ও দেখতে পেয়েছে, কে যেন ওকে নিয়ে যাচ্ছে। আমি ফাঁসটা ছুড়ে দিলাম। পুরো দাঁড়িয়ে পড়লো। আমার হাতে ধরা দড়িটা থরথর করে কেঁপে উঠলো। আমি বুঝতে পারলাম দড়িটা ওর গলায় পড়েছে। বুড়ো, বুড়ো, তোকে আমি চলে যেতে দেবো না। পুরো চিৎকার করে দড়িটা ছিঁড়ে চলে যেতে চাইলো, কিন্তু আমি দড়িটা ছাড়লাম না, ধরে রইলাম। পুরো চিৎকার করে আমাকে বারবার যেন অভিশাপ দিল। বুড়ো, আমি শেষ পর্যন্ত লড়াই দেব। পুরো শুনলো না, পুরো শুনলো না, চলে যেতে চাইলো, কিন্তু আমি ধরে রইলাম। কিন্তু পুরোকে এক সময়ে থামতে হলো। চারটে পা ছড়িয়ে দিয়ে দাঁড়ালো বুড়ো, কাঁপতে কাঁপতে মাটিতে পড়লো। কাছে গিয়ে দেখলাম ফাঁসটা ওর গলায় আটকে গেছে। ও দম নিতে পারছে না। আমি কপালের ঘাম মুছে বললাম, বুড়ো, বুড়ো, তোকে আমি চলে যেতে দেবো না। আমি শেষ পর্যন্ত লড়াই দিয়েছি। এই বলে আমি ওর গলার ফাঁসটা খুলতে চাইলাম, কিন্তু ফাঁসটা খুললো না। নিচু হয়ে দেখলাম দড়ির গায়ে ছোট্ট একটা গিটে ফাঁসটা আটকে গেছে, গভীর হয়ে বসেছে বুড়োর গলায়। আমি প্রাণপণে চেষ্টা করলাম, আমার কপালে ঘাম ফুটলো, কিন্তু ফাঁসটা নড়লো না। আমি দড়িতে দাঁত দিলাম, কিন্তু দড়িটা লোহার মতো বসেছে। আমার গলার শিরা ফুললো, রক্তে ভরে উঠলো সারাটা মুখ। বুড়ো আমার দিকে চেয়ে আস্তে আস্তে স্থির হয়ে আসতে থাকলো। আমি ওর মুখের কাছে মুখ নিয়ে চিৎকার করে বললাম, বুড়ো, আমি এই ফাঁসটা খুলবো, খুলবই। বুড়ো আমার দিকে তাকালো। আমার পা থেকে পিতৃ হত্যার সমস্ত পাপ মুছে নিতে চাইল। যে জন ভাঙা হৃদয় জোড়ে ভালোবাসতে হয় মরে, সেই দহনে জ্বালায় চলছে যে জল। তারপর সেই ভয়ঙ্কর জ্যোৎস্নার রাতে বুড়োর চোখ দুটো আস্তে আস্তে খোলা হয়ে গেল। এজন ভালোবাসার পর বুড়ো, এই ফাঁসটা দিয়ে আমি তোকে বাঁচাতে চেয়েছিলাম বুড়ো। আমার হাত দিয়ে তোকে কে মেরেছে আমি জানি না, জানি না। আমার বাবা গেল বিদেশে রোজগার করতে, আমার মা গেল পাহাড়ে পাতা কুড়োতে।
আমার ঘোড়াটা গেল জলার ধারে ঘাস খেতে। আমি দড়িটা ছেড়ে গায়ের পথ ধরলাম। জন্মের পর মৃত্যু, তারপর আবার জন্ম, ঠিক যেমন ঢেউয়ের পর ঢেউ, চলতে চলতে পড়ে যাওয়া, তারপর আবার ওঠা। কে যেন দিন রাত আমাদের নিয়ে এই খেলা খেলছে, এই খেলার শেষ নেই। বসন্তকাল শেষ হয়ে আবার শীত এলো। শীত আসছে শুনে গায়ের বুড়োরা ভয় পেল, বললো এবার ঘর ছাড়তে হবে। কি বললো, ঘর আর কোথায়, এই তো নড়বড়ে পাতার ছাউনি, রোদ মানে না, জল মানে না। কি বললো, কে যেন জন্মের পর স্রোতে ভাসিয়ে দিয়েছিল, তারপর চেয়ে দেখলাম মাথার ওপর ছাদ নেই, চারিপাশে দেওয়াল নেই। কেউ বললো অনেকের সাথে মিলেমিশে পথ চলছিলাম, তারপর অন্ধকার নামলো, সাথে কে চলছে চেনা যায় না, যারা ছিল পথের সাথী তারা আছে কিনা বোঝা যায় না। কেউ বললো পালাতে হবে এই গ্রাম ছেড়ে ওই পাহাড়ের পথ ধরে, মিলিয়ে যেতে হবে মেঘ আর কুয়াশার আড়ালে। যাবো আর কোথায়, সেই ফিরে আসতেই হয়। অনু অনু হয়ে আমি বাতাসে মাটিতে মিশবো, তারপর একদিন পাহাড়ে মেঘ জমবে, বৃষ্টি হবে, অঝোর ধারে বৃষ্টি, মাটির কোষে কোষে ঢুকবে জল, তখন আমি ফুল হয়ে ফুলব, নদীর জল হয়ে বয়ে যাব, বাতাস হয়ে খেলবো, মেঘ হয়ে ভাসবো। আমি আগুন জ্বেলেছিলাম, ঘর আগলেছিলাম, তবু কেন যে আমার বাবা গিয়েছিল বিদেশে রোজগার করতে, আমার মা গিয়েছিল পাহাড়ে পাতা কুড়োতে, আমার ঘোড়াটা গিয়েছিল জলার ধারে ঘাস খেতে। কেউই আর ফিরল না। একটা পাগল টুকরো হয়ে ছড়িয়েছিল তিন ভুবনে, আমি সেই পাগলকে ভালোবেসে পাগল হলাম সঙ্গোপনে গো, হৃদয় ভেঙে টুকরো করে ছড়িয়ে দেব তারায় তারায়।